নমস্কার বন্ধুরা, টেস্টি কুকিং রেসিপিস চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের চিকেনের একটা খুব টেস্টি রেসিপি বানিয়ে দেখাবো। সেটা হলো বোনলেস চিকেন গ্রেভি। এই বোনলেস চিকেন গ্রেভিটা রুটি, পরোটা, নান বা ফ্রাইড রাইসের সাথে খুব ভালো লাগে খেতে। বাড়িতে থাকা সমস্ত উপকরণ অর্থাৎ সমস্ত যে মশলা আমরা বাড়িতে রোজকার দিন ব্যবহার করি সেই সমস্ত মশলা দিয়েই খুব সহজেই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন শুরু থেকে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বোনলেস চিকেন গ্রেভি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখানে চিকেনের থাই আর ব্রেস্ট দুটো জায়গা থেকে আমি কেটে নিয়েছি। যে পিসগুলো একটু মোটা সেগুলো আমি একটু পাতলা করে কেটে নিয়েছি এইভাবে, দেখুন। এবার আমি এর সাথে নুন দিয়ে আর গোলমরিচ দিয়ে একটু মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, তারপরে দেব গোলমরিচ। এবার আমি একটু মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব। তারপরে মূল রান্নাটা শুরু করব। প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি চিকেনের পিসগুলোকে হালকা শ্যালো ফ্রাই করে নেব। এবার চিকেনের পিসগুলোকে এক এক করে প্যানে ছেড়ে দিচ্ছি। হালকা শ্যালো ফ্রাই করে নেব উল্টে পাল্টে। চিকেনের পিসগুলোতে হালকা কালার ধরে নিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তারপরে বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, এরকম হালকাই ভাজতে হবে। চিকেনের পিসগুলোতে হালকা ব্রাউন রং এসে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই প্যানেই দিয়ে দিচ্ছি আরো কিছুটা সাদা তেল। এবার আমি এতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার আমি পেঁয়াজের কুচোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব মিহি করে না, একটু মোটামুটি কুচিয়ে রেখেছি। এরকম হালকা কোচালেই হবে। এবার একটু ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা বেশ ব্রাউন হয়ে গেছে। এবার আমি এর সাথে মিশিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে আমি 2 চামচ মতন আদা রসুনের পেস্ট দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে একে একে বাকি শুকনো মশলাগুলো দেব। এবার আমি দেব হলুদ গুঁড়ো। এটাও 1 চামচ মতন দিলাম। তারপরে দেব জিরের গুঁড়ো, এটাও এই 1 চামচ। তারপরে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচের একটু কম দিলাম, আগে গোলমরিচ দেওয়া ছিল।
আর দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সেটাও এই 1 চামচের একটু কম। এবার আমি সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আঁচটা মিডিয়ামে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছি। একটু নাড়াচাড়া করে হালকা ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেবো। মশলাটা আমি 5 মিনিট মতন লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা চিকেনের পিসগুলো এতে অ্যাড করে দিচ্ছি। আবারও 5 মিনিট মতন কষাবো। সমস্ত মশলার সাথে চিকেনের পিসগুলো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। 5 মিনিটের বেশি আমি কষিয়ে নিলাম। এবার আমি এর সাথে মিশিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দই মেশানোর আগে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, নাহলে অনেক সময় কি হয়, দইটা ফেটে যায়। এখানে আমি হাফ বাটি, এই 100 গ্রামের একটু কম টক দই নিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা আমি অন করব। টক দই দেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবার আমি লো ফ্লেমে 5-7 মিনিট মাংসটা কষিয়ে নেব, তাতে গ্রেভির সাথে মাংসটা খুব ভালো করে মিশে যাবে। এই পর্যায়ে আমি একটু নুন অ্যাড করব, কারণ আমি এর মাঝখানে নুন দিইনি, শুধু ম্যারিনেট করার সময় মাংসতে নুন দেওয়া ছিল। এই জন্য আমি এখানে স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। একটু কষাতে থাকবো যতক্ষণ না মাংস থেকে তেলটা বেরিয়ে যায়। মাংসটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি এর সাথে জল অ্যাড করব। খুব বেশি জল দেব না, মাংসটা সেদ্ধ হওয়া মতন জল দেব। তারপরে ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতন লো ফ্লেমে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। গ্রেভিটা দেখুন অনেকটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি মিশিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কা। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে, তবে আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কা দেবেন। একদম পারফেক্ট টেক্সচারটা এসে গেছে, আমি এরকমই চেয়েছিলাম। আর কালারটাও দেখুন কত সুন্দর এসছে। আর দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার একটু নাড়িয়ে নেব। লঙ্কাটা শেষে দিলাম, তাহলে বেশি ঝালও হবে না, কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে কাঁচা লঙ্কার। শেষে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। রেসিপিটা আমাদের কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই যে গ্রেভিটা আরেকটু ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর অনেক অনেক শেয়ার করবেন। আর শেষে সবার কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।